ইনফরমেশন ছিল যে আমরা এখানে পেট্রোলিংয়ে লক্ষ্য করেছি যে কর্নেল চৌমুনি থেকে বিদ্যুৎকর্তা চৌমুনির মধ্যে চায়ের দোকানগুলো যে আছে এই মানে প্রচুর ভিড়, আননেসেসারি ভিড়। তো এই চায়ের দোকানের ভিড় তো মানে আনন্যাচুরাল ভিড়, শহরে তো অনেক জায়গায় চা বিক্রি হয়। এটা নিয়ে ওসি সাহেব তো মানে সিক্রেট এনকোয়ারি করেছে, তাদের বোঝা গেছে যে এখান থেকে নেশা সামগ্রী, এই দোকানটা যে শপি যে আছে এখান থেকে নেশা সামগ্রী খেয়ে তারপরে মানে ছেলেমেয়েরা চা খেতে যেত, এদিকে চাটা খেলে একটু নেশাটা বেশি বাড়ে। অ্যাকর্ডিংলি আমাদের এই ডাউটের উপরে আজকে মানে এটা অলরেডি মানে কভার চলছিল, মানে ইনফরমেশন গ্যাদারিং ইন্টেলিজেন্স করা হচ্ছিল। ওসি ওয়েস্ট কেস দেখতেছি। তো আজকে একটা টিম উনি পাঠিয়েছেন, ইন্সপেক্টর ডাললং আর সাব ইন্সপেক্টর রঞ্জিত দাস। ওনারা রেড করে আবার প্রচুর পরিমাণে কোডিন ফসফেট যুক্ত, যেটা কি এনডিপিএস অ্যাক্ট হিসাবে ব্যান্ড, প্রচুর পরিমাণে পাওয়া গেছে, যেটা উনি এখানে বিক্রি করছিল। আর এখানে এইগুলো খেয়ে যে পাশের চায়ের দোকানগুলোতে এত ভিড়, এত রমরমা থাকতো, যেটাতে মানে পাবলিক নিউসেন্স হতো, নর্মাল পাবলিকও সমস্যা করতো। এখন আমরা এটা সিজ করছি ইন ফ্রন্ট অফ ইন্ডিপেন্ডেন্ট উইটনেস, তারপরে স্যাম্পল ড্র করে এটা আমরা ওনাকে ডিটেল করে নিয়ে যাবো। আর এনডিপিএস কেস অ্যাক্ট হিসাবে কেস রেজিস্টার করে ওনাকে অ্যারেস্ট করা হবে। কতগুলো পাওয়া গেছে এবং দুগালা মালিকের নাম? হ্যাঁ, কতগুলো বোতল পাওয়া এখন তো পরিমাণ এক্স্যাক্টলি বলা যাবে না, এটা চলছে এখন প্রসেস। তো এখন বাকিটা আপনাদের আফটার প্রসেস। দোকান মালিক কে আটক করা হয়েছে? দোকান মালিক আটক আছে এখানে, নাম এখন বলা যাবে না, এখন তদন্ত চলছে। পরে উনি কি স্বীকার করেছেন যে এটার সঙ্গে তিনি যুক্ত? ওনার দোকানে পাওয়া গেছে, আর ওনার দোকানে হিডেন পাওয়া গেছে। এমনি ওনার নাম রতন সাহা। এখন আমরা তো প্রাইমারি সিজার প্রসিজার চলছে। প্রাইমারি কেন, কি কারণে উনি স্বীকার করেছেন যে এটা উনি যে যারা নেশা করে তাদের বিক্রি করে।